বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলার গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার বাংলায় আমার দৃপ্ত স্লোগান কীর্ততির ধনুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ জানো তো আজকে তোমাদের এখানে এসে না আমারও আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে আজ আমাদের বিদ্যালয়ে রামনারায়ণপুর অধরচন্দ্র স্মৃতি বিদ্যানিকেতনে ইন্দিরা সরকারকে পেয়ে আমরা খুব অভিভূত হয়ে গেছি বাংলা মিডিয়ামে পড়াশোনা করেও যে নিজের স্বপ্ন পূরণ করা যায় তা উনি প্রমাণ করে দিয়েছেন আর বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে আমরা স্বাগত জানাই ইন্দিরা দিদিমণি আমাদের ক্লাসরুমে যাবেন না যাবো তো চলো সবাইকে সুপ্রভাত আচ্ছা এবার তোমরা বলো তো সবার ঠিকঠাক মতো পড়াশোনা হচ্ছে তো তাহলে দেখি সবাই কেমন পড়াশোনা করছো একটা কুইজ খেলি আমরা বলো তো দেখি একজন বাঙালি পদার্থ বিজ্ঞানীর নাম তুমি বলো মেঘনাথ সাহা বাহ ওজন একটা হাততালি দাও আচ্ছা এবার বলো তো বাংলায় কে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন তুমি বলো রবীন্দ্রনাথ ঠাকুর তোমরা তো দেখি খুব ভালো পড়াশোনা করো আচ্ছা এবার বলো তো বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন দেখি তো কে পারে আমি জানি আমি জানি হ্যাঁ তোমরা তো অনেকেই পারবে দেখছি তুমি বলো নবাব সিরাজ উদ্দৌলা খুব ভালো এবার বলো যে জীবন বিজ্ঞানের জনক কাকে বলা হয় আমি জানি তুমি বলো অ্যারিস্টটল সবার জন্য একটা জোরে হাত তালি একটা কথা সব সময় মনে রাখবে বাংলা আমাদের মাতৃভাষা আর নিজের মাকে ভালোবাসতে যেরকম লজ্জা পেতে হয় না ঠিক সেই রকমই বাংলায় পড়াশোনা করছো বলে একদম ভয় পাবে না একদম কুকড়ে থাকবে না শুধু মন দিয়ে পড়াশোনা করে যাও মাথা উঁচু করে কেমন আমি তোমাদের জন্য কিছু উপহার এনেছি আশা করছি তোমাদের ভালো লাগবে দেখলেন তো ভাষা নয় শিক্ষাই সব কিছু বাংলায় পড়ার পরে ওরা কত কিছু জানে জ্ঞান কোনো ভাষার থেকে বড় হতে পারে না আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা সকল ভাষাকে সম্মান জানিয়ে অঙ্গীকার করি আমরা শুধু জ্ঞান আর শিক্ষা অর্জনের লক্ষ্যে এগিয়ে যাব সবাইকে জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে অসংখ্য শুভেচ্ছা একদিন নয় মাতৃভাষা উদযাপন হোক প্রতিদিন আজ আন্তর্জাতিক ভাষা দিবসে এই হোক আমাদের অঙ্গীকার। চলো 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 পাল্টাই।